চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে। চলো দেখি কিভাবে আমি চিকেন পকোড়া বানাই। আমি এখানে 800 গ্রাম চিকেন ধুয়ে নিয়েছি। এবার একে একে আদা রসুন লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে মিডিয়াম হিটে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। গরম গরম চিকেন পকোড়া খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বাড়ির সকলে মিলে উপভোগ করো চিকেন পকোড়া।